নমস্কার। শ্রী শ্রী ব্রহ্মবৈবর্ত পুরাণ ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি খণ্ড তুলসীর উপাখ্যান। গঙ্গার কাহিনী শুনি পুলকিত অতি, জানিতে তুলসী কথা চান মহামতি। নারদ কহেন প্রভু কহ বিবরিয়া, কিরূপে তুলসী হইল শ্রী বিষ্ণুর প্রিয়া। পূর্বজন্মে কোন স্থানে জন্ম হয় তার, জানিবারে হইতেছে বাসনা আমার। কাহার নন্দিনী তিনি করহ বর্ণন, মনের সন্দেহ মোর কর নিরসন। শুনিয়া নারদ বাক্য হরষিত মন, নারদের কহিলেন দেবনারায়ণ। অপূর্ব মাহাত্ম্য কথা শুনমতিমান, সবিস্তারে কহি আমি তুলসী আখ্যান। মহান বৈষ্ণব ছিল বিষ্ণু অংশজাত, শ্রীদক্ষ সাবর্ণী নামে সর্বলোকে খ্যাত। শ্রীধর্ম সাবর্ণী নামে পুত্র ছিল তার, ধর্মিষ্ঠ বৈষ্ণব তিনি মহান উদার। ধর্ম সাবর্ণীর পুত্র অতি গুণধাম, শ্রী বিষ্ণু সাবর্ণী বলি খ্যাত তার নাম। শ্রীদেব সাবনী নামে পুত্র তার হয়, বিষ্ণু পরায়ণ পুত্র হইল অতিশয়। শ্রীরাজ সাবর্ণী নামে পুত্র জন্মে তার, বিষ্ণু ভক্ত ধর্মশীল অতি চমৎকার। রাজ সাবর্ণীর পুত্র বিষধ্বজ নামে, শিবের পরম ভক্ত এই ধরাধামে। শিব ভিন্ন অন্ন দেবে না করে পূজন, যেখানে সেখানে করে দেবতা নিন্দন। না করিত যজ্ঞ পূজা না মানিত কারে, শিব ভয়ে সকলেই ভয় করে তারে। একদিন সূর্য তার দেখিয়া প্রতাপ, সভাভ্রষ্ট হও বলি দেন অভিশাপ। লক্ষ্মীভ্রষ্ট রাজ্যভ্রষ্ট হইবে সম্প্রতি, বলি বিষধ্বজে শাপ দেন দিনপতি। বিষধ্বজ রাজা ছিল শিবভক্ত অতি, সূর্য শাপে হইল তার অশেষ দুর্গতি। ইহাতে কুপিত হন দেব মহেশ্বর, সূর্যপানে শূল হাতে গেলেন সত্বর। বধিতে আসন দেখি দেব পঞ্চানন, কশ্যপ সমীপে সূর্য করেন গমন। কশ্যপের সম্বোধিয়া কহে দিবাকর, রক্ষা কর মোরে পিত বধিবে শঙ্কর। ত্রিশূল লইয়া করে আসে শূলপাণি, রক্ষা আর নাহি প্রীত বধিবে এখনি। কোপ বসে অগ্নি জলে শিবের নয়নে, তুমি বিনা কেবা পারে রক্ষিতে এখনে। শিবের ভীষণ মূর্তি করি দর্শন, কশ্যপ সূর্যের লয়ে করে পলায়ন। শঙ্কিত হইয়া তারা ব্রহ্মলোকে যান, শূলহস্তে মহাদেব সেথা আগুয়ান। ব্রহ্মারে কহেন সূর্য বিপদের কথা, শুনিয়া বিধির বুকে ভাজে বড় ব্যথা। কিন্তু কিবা হবে শুনি সাপের কাহিনী, ব্রহ্মাভীত হইলেন দেখি শূলপাণি। বিধাতা কহেন শুন কশ্যপ নন্দন, শিবের করিতে শান্ত না হব সক্ষম। হরকোপ হইতে বল কে রক্ষিতে পারে, নারায়ণ বিনা আর কে আছে সংসারে। এতএব চল সবে বৈকুণ্ঠতে যাই, নিবেদন করি গিয়া নারায়ণ ঠাই। এত বলি তাহাদের লয়ে নির্জনে, ব্রহ্মাদেব চলিলেন বৈকুণ্ঠ ভবনে। অনুসরি তাঁ সবারে দেব মহেশ্বর, ত্রিশূল লইয়া করে হন অগ্রসর। মহাভয়ে সকলের কাঁপিল অন্তর, ব্রহ্মা ও কশ্যপ কাঁপে কাঁপে দিবাকর। অতঃপর দ্রুতগতি হইয়া ধাবিত, নারায়ণ ধামে তারা হন উপনীত। তাহাদের দেখি তথা দেবনারায়ণ, কহিলেন কিবা হেতু হেথা আগমন। ব্রহ্মা কহে শুনো শুনো দেবনারায়ণ, শিব ভক্তে শাপ দিল কশ্যপ নন্দন। ইহাতে কুপিত হয়ে দেব পঞ্চানন, শূলহস্তে আসে সূর্যে করিতে নিধন। এত বলে শ্রী বিষ্ণুর নিলেন শরণ, রক্ষা কর দেবনারায়ণ।
কৃপা করি নারায়ণ দিলেন আশ্রয়, মৃদু ভাষে সকলের দিলেন অভয়। শুনো শুনো মম বাক্য হে দেবগণ, নাহি হেতা তোমাদের ভয়ের কারণ। বিপন্নকে রক্ষা করি শুনো দেবগণ, জগতের রক্ষাকর্তা আমি নারায়ণ। ব্রহ্মারূপে সৃষ্টি আমি করি অনিবার, শিবের রূপেতে করি জগৎ সংহার। আমি শিব সূর্যরূপী আমি সনাতন, নানা রূপে করি আমি সৃজন পালন। ভয় নাই দেবগণ মম সন্নিধানে, শিবের করিব শান্ত প্রবোধ প্রদানে। ভগবান ভোলানাথ শিব মহেশ্বর, ভক্তের অধীন তিনি ভক্তের ঈশ্বর। দেব মহেশ্বর আর চক্র সুদর্শন, প্রাণাধিক প্রিয় মোর শুনো দেবগণ। মহাতেজে তেজস্যান দেব পঞ্চানন, কোটি সূর্য পারে শিব করিতে সৃজন। তব সম কোটি ব্রহ্মা সৃজিবারে পারে, সদা চিন্তে মম রূপ হৃদয় মাঝারি। পঞ্চমুখী মোর নাম গাহে পঞ্চানন, তাহার কুশল চিন্তা করি অনুক্ষণ। শিব শব্দে জগতের মঙ্গল বুঝায়, মঙ্গল স্বরূপ বলি শিব কহিতায়। ভগবান দেবগণে এই কথা কন, এমন সময়ে শিব উপনীত হন। রক্তবর্ণ ত্রিলোচন দেব দিগম্বর, ঋষির উপরে চড়ি এলেন সত্তর। ত্রিশূল করেতে আর তার আছে শোভমান, অঙ্গ তার ক্রোধ ভরে হয় কম্পমান। নারায়ণে হেরি সেথা শিব সেই ক্ষণে, প্রণাম করিলা তারে ভক্তিযুক্ত মনে। কিরীট কুণ্ডল ধারী কিশোর সুন্দর, বনমালা বিভূষিত শ্যাম নটবর। তাহারে প্রণাম করি দেব মহেশ্বর, করিলেন চতুর্মুখে নতি অতঃপর। প্রণাম করেন শিবের দেব দিবাকর, কশ্যপ নমেন তারে সভক্তি অন্তর। বিষ্ণুরে করিয়া স্তব দেব পঞ্চানন, হৃষ্ট চিত্তে আসনেতে বসিলা তখন। আসিয়া শিবের পাশে বিষ্ণুর কিঙ্কর, চেমর ব্যজন করে প্রফুল্ল অন্তর। অনন্তর মহেশ্বর ক্রোধশূন্য হয়ে, হরিরে করেন স্তব প্রফুল্ল হৃদয়ে। প্রসন্ন হইয়া তারে কন নারায়ণ, মহাদেব শিব তুমি মঙ্গল কারণ। জ্ঞানের দেবতা তুমি শুনো মৃত্যুঞ্জয়, কি কারণে আসিয়াছ কিসে তব ভয়। ব্যস্ত ভাবে আসিয়াছ কিসের কারণ, কিসের বিপদ তব কহ পঞ্চানন। সবার কল্যাণ তুমি করেছ সাধন, যোগীর প্রধান তুমি বিদিত ভুবন। জ্ঞানী শ্রেষ্ঠ তুমি এই জগৎ সংসারে, অজ্ঞান চলিয়া যায় তোমা হতে দূরে। সমনেরে তুমি শিব করি পরাজয়, ধারণ করিলা তুমি নাম মৃত্যুঞ্জয়। এতএ বড় মরে দেব পঞ্চানন, কৈলাস তেজিয়া কেন হেথা আগমন। নারায়ণ বাক্যে শিব অতিকৃত হন, বিনয় করিয়া তারে করজোরে কন। বিশ্বার বিধাতা তুমি বিশ্ব অধিপতি, সুবিচার কর দেব তুমি মম প্রতি। শ্রীরাজ সাবর্ণী পুত্র বৃষধ্বজ নাম, মম প্রিয় ভক্ত অতি শুনো গুণাধাম। তাহার কারণে আমি পাই বড় লাজ, সূর্যের অপ্রিয় পাত্র বৃষধর রাজ। সূর্য তারে অভিশাপ করিলা প্রদান, তাহাতে জন্মিল ক্রোধ শুনো ভগবান। ভকত বৎসল আমি কে রোধে আমারে, উদ্যত হইনু আমি সূর্যে বদিবারে। নির্দোষ আমার ভক্ত কোনো দোষ নাই, তারে শাপ দিল সূর্য শুনো গোসাই। নিজের কর্মের ফল অবশ্য ভুঞ্জিবে, আমার ক্রোধেতে সূর্য রক্ষা নাহি পাবে। এতে কহেন যদি দেব পঞ্চানন, মিষ্টভাষে তুষ্ট তারে করি নারায়ণ। কহিলেন শুনো শিব বচন আমার, সূর্য প্রতি ক্রোধ তব কর পরিহার। শরণ রয়েছে মম দেব দিবাকর, কেমনে বুঝিবে তারে বড় শঙ্কর। আশ্রিত জনের যেই না করে রক্ষণ, তাহার পাপের ফল জানো পঞ্চানন।
এতএব বলি শোনো ভোলা মহেশ্বর, ক্ষমা করো সূর্যে তুমি দেহ তারে বর। কৃপার আধার তুমি জগতের পিতা, আশ্রিত জনের হও তুমি পরিত্রাতা। ভীতজন যদি করে আশ্রয় গ্রহণ, তাহারে বিনাশ নহে উচিত কথন। এতএব কহি আমি তোমার গোচরে, রোষ ত্যাজি ক্ষমা কর দেব দিবাকরে। মম বাক্যে রোজ যদি না পারো তেজিতে, সূর্যের লক্ষ্মীব আমি নারী বিবাদিতে বধিতে। আমার আশ্রিতে যে অনিষ্ট করিবে, এ জগতে তারে কেহ রক্ষিতে নারিবে। হেন বাক্য কহিলেন দেবনারায়ণ, ভীত হয়ে বলিলেন তবে পঞ্চানন। সকলের প্রভু তুমি পালক সবার, কে লঙ্ঘিতে পারে বলো আদেশ তোমার। তথাপি আমার ভাব বুঝ মনে মনে, যে কারণে আসিলাম তোমার সদনে। বিধাতার কাছে সূর্য লইলা শরণ, সূর্য সহ ব্রহ্মায় তা করে আগমন। বাক্যে ধ্যানে যেই জন লইবে শরণ, শঙ্কাহীন নিরাপদ হয় সেই জন। হরিরে স্মরণ যদি করে কোনো জন, মঙ্গল হইবে তাঁর জানি সর্বক্ষণ। সূর্য সাপে শোভাহীন মোর ভক্ত হয়, লক্ষ্মী ভ্রষ্ট রাজ্য ভ্রষ্ট হলো সে সময়। বিনা অপরাধে সাপ দিল দিবাকর, কি হবে উপায় এবে বলহ সত্তর। শুনিয়া শিবের কথা কন ভগবান, নিবিড় ভবনে শীঘ্র করহ প্রস্থান। কালক্রমে বিষধ্বজ হইয়াছে মৃত, শীঘ্র তুমি সেই স্থানে হও উপনীত। হংসধ্বজ পুত্র তার মৃত্যু তার হয়, ধর্মধ্বজ কুশধ্বজ তাহার ত্রণয়। সূর্য সাপে তাহারও হইল শোভাহীন, রাজ্য ভ্রষ্ট লক্ষ্মী ভ্রষ্ট রহে নিষিদিন। কমলার উপাসনা করে দুইজন, তপস্যায় তুষ্টা হন কমলা তখন। অংশরূপে জন্মিবেন গর্ভেতে ভার্যার, শোভাযুক্ত লক্ষ্মীযুক্ত হইবে আবার। হে শম্ভ হে মহেশ্বর করিও না ক্রোধ, এখন প্রস্থান করো মম অনুরোধ। ভক্ত তব কালক্রমে লোভেছে মরণ, সূর্য ব্রহ্মা সকলেই করহ গমন। এই কথা সকলেরে কহি ভগবান, লক্ষ্মী সহ অন্তপুরে করেন প্রস্থান। দেবগণ নিজ স্থানে ফিরেন তখন, তপস্যায় ধ্যান যান শিব অতিরিষ্ট মন। প্রকৃতি খণ্ডে ত্রয়োদশ অধ্যায় সমাপ্ত। ধন্যবাদ।